এই যে এখন বর্তমানে শীত চলে, পাখির ঠান্ডা এবং কি পাতলা পায়খানা জনিত যে সমস্যাগুলো হয়ে থাকে, তো আমার আজকে একটি ঠান্ডা জনিত সমস্যার ভিডিও যাবে, আপলোড হবে। আর এখন যেটি নিয়ে আলোচনা করব এটি হলো, যখন পাতলা পায়খানা শুরু হবে তখন আপনি কোন কোন মেডিসিনটা ইউজ করবেন এবং কি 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 প্রসেসগুলো ফলো করবেন, সেটাই আমি আপনাদেরকে এখন বলি। তো প্রথমে যেটা দিয়ে আমি শুরু করব, প্রথম এই যে ফিল্টারটা দেখতে পাচ্ছেন, যে পানির ফিল্টারটা, এই পানির ফিল্টারটা আপনি, আমার মনে হয় 2-1 দিন পর পরে ভালো করে ধুইতে হবে। কারণ এই পানি ফিল্টারের ভিতরে কিন্তু দীর্ঘদিন যদি আপনি পানি দিয়ে থাকেন, দেখবেন যে এটার ভিতরে একটি শ্যাওলা জমে আছে। এই শ্যাওলা থেকেও কিন্তু জীবাণু জন্ম হয়। এই জীবাণু থেকে যখন এই জীবাণু পাখির পেটে যায়, তখন পাখিটা রোগাক্রান্ত হয়ে যায়। এটাও আপনি খেয়াল করতে হবে, টাইম টু টাইম পানি পরিবর্তন করতে হবে। যেমন এই যে খাবারের ভিতরে অনেক সময় দেখা যায় ফাঙ্গাস জনিত সমস্যা থাকে, ধুলাবালি মেলা থাকে, এগুলো পরিষ্কার করতে হইব। যে পাখির সেট আপটা টেরেটা পরিষ্কার করতে হইব। এগুলোর কারণেই মেনুতে বেশিরভাগ পাখির পাতলা পায়খানা হয়ে থাকে, বা আরো বিভিন্ন কারণও থাকতে পারে। এখন আসি যে কোন মেডিসিনটা আপনি ব্যবহার করবেন। মেডিসিনটা নিয়ে আপনাদের সাথে একটু কথা বলি, যে কোন মেডিসিনটা এই পাতলা পায়খানা যদি হয়ে যায় তখন আপনি কোন মেডিসিন ব্যবহার করবেন। এই পাতলা পায়খানার জন্য বিভিন্ন প্রকার মেডিসিন আছে, আপনি কোনটি ব্যবহার করেন আমি জানি না। তো আমি আপনাদেরকে 3 থেকে 4টি ওষুধ একটু দেখানোর চেষ্টা করব। যেমন এখানে একটি ওষুধ আছে, একটি ওষুধ আছে, দুটি, আপাতত আমার কাছে দুটি ওষুধে আছে। এই দুটি ওষুধ দিয়ে দেখাই। যেমন এটা হলো সিপ্রোসিন। এটা হলো পাতলা পায়খানার জন্য ভালো একটি কাজ করে থাকে, অ্যান্টিবায়োটিক। তো আপনার পাখি যদি কখনো পাতলা পায়খানা দেখে থাকেন, তাহলে আপনি সাথে সাথে ব্যবহার করতে পারেন। অনেক সময় দেখা যায় চূর্ণা বা পাতলা পায়খানা করে, কিন্তু সবুজ দিকে যায়। যদি সবুজ পায়খানা হয়ে যায় তাহলে আপনি এটা যাবেন। আর যদি নর্মাল পায়খানা দেখেন যে পাতলা, তখন আপনি ইরেনামাইসিনটা ইউজ করতে পারবেন। আর এই ইরেনামাইসিনটা ইউজ করার নিয়ম, এটা পার পিস টাকা করে। এটা আপনার পাখির জন্য 1 লিটার পানিতে অর্ধেক দিয়ে দিবেন, একবার গুঁড়ি গুঁড়ি করে দিবেন অর্ধেক। এটা আবার পরের দিন 1 লিটার পানিতে অর্ধেক দিবেন। এভাবে 7 দিন খাওয়াবেন, আশা করি ঠিক হয়ে যাবে। আর এটা দিবেন আপনি 1 লিটার পানিতে 1 ml, তাও 7 দিন খাওয়াবেন। এটার দাম 45 টাকা, তবে কেনার আগে রেট দেখে। এটার অপর পৃষ্ঠে কিছু নাই, তো রেট দেখে নিন, আপনার সমস্যা না। তবে এটা একটি অ্যান্টিবায়োটিক, এটা যে কোনো ধরনের পায়খানার জন্য ভালো কাজ করে থাকে। এই মেডিসিনটা ব্যবহার করতে পারেন। তো আমি আরো অন্য মেডিসিনও ব্যবহার করে থাকি, কিন্তু আপাতত আমার এই দুটি আছে। যেমন আমি ব্যবহার করে থাকি, ঝাঁটি ব্যবহার করে থাকি, এরকম আরো মেডিসিন ব্যবহার করে থাকি। এই দুইটাই আমি এখন বর্তমানে আছে। তো আর বর্তমানে কিনা হয় না, সুযোগ সময় কিনবো, কিনে রাখবো। আর আপনারাও এগুলো পাখির জন্য কিনতে পারেন, ব্যবহার করতে। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।